শ্যামবাজারে এই নতুন পকেট ফ্রেন্ডলি ক্যাফেটাতে কি তোমরা গেছো? যেখানে ভীষণই কম টাকায় তোমরা পেয়ে যাবে চাইনিজ কম্বো, মোমো, স্যান্ডউইচ সাথে সুন্দর একটা অ্যাম্বিয়েন্স। বসার টুল থেকে দেওয়ালে আঁকা গ্রাফিটি সবকিছুর মধ্যেই রয়েছে পুরনো উত্তর কলকাতার ছোঁয়া। মাটির ভাড়ে গরম গরম চা দিয়ে খাওয়া দাওয়া শুরু করেছি। তারপর মেনু কার্ড দেখে একে একে অর্ডার করে ফেললাম। স্টিম মোমো, কোল্ড কফির সাথে মা নিয়েছিল স্যান্ডউইচ। সত্যি বলছি, অ্যাম্বিয়েন্সের পাশাপাশি খাবারগুলো কিন্তু ততটাই ভালো ছিল। এক প্লেটে ছিল 6 পিস মোমো সাথে এক বোল স্যুপ। মোমোটা খেতে স্ট্রিট স্টাইল হলেও ভেতরে চিকেন, পেঁয়াজ আর ধনেপাতা স্টাফিংটা কিন্তু বেশ অনেকটা ছিল। তবে মোমোর থেকেও বেশি ভালো লেগেছিল সাথে দেওয়া স্যুপটা। ডিম, চিকেন, ভেজিস সাথে গোলমরিচ দেওয়া একটা অসাধারণ স্যুপ। মোমোর পরেই গরমে ঠান্ডা ঠান্ডা কোল্ড কফিটা কিন্তু একদম পারফেক্ট ছিল। সবশেষে খেলাম মায়ের ফেভারিট তন্দুরি চিকেন স্যান্ডউইচ। ভেতরে তন্দুরি চিকেন না, তন্দুরি মেয়ো, পেঁয়াজ আর চিকেন স্টাফিং ছিল। সবশেষে ওপর থেকে বাটার ব্রাশ করে গ্রিল করা। ও হ্যাঁ, স্যান্ডউইচের সাথে ক্রিসপি ফ্রেঞ্চ ফ্রাইজ আর টমেটো কেচাপও ছিল। বাড়ি ফেরার সময় দাদার জন্য নিয়েছিলাম একটা চাইনিজ কম্বো। সেটা কেমন ছিল বলবো নেক্সট শর্টসে।